हाय फ्रेंड्स, आज मैं अपन के 60 डॉलर 60 डॉलर उइड्रो कर देखा कुलोटी बाब्लू साइट थे। तो हमें एक ब्राउजार ओपन करते क्रोम ब्राउजार, तपर हमें साइट लिंके क्लिक कर कुलोटी बाब्लू साइटे, तपर साइन इने क्लिक कर ला रेजिस्टर करें एखो हमें भिडियो नहीं रेजिस्टर लिंक दिए देव से अपने क्लिक कर लेकिन एक होम पेज पाबी जो भी सैन इने क्लिक कर लपर ये आसलम आबारों देखा अपन जरा नतून भाव रेजिस्टर करब सर्वप्रथम अपनी यकम पापर एखे सैन इने क्लिक करबें। क्लिक करार अपनी रेजिस्टर अपशन जरा अकाउंट क्रिएट करब तरज रेजिस्टर अपशन जर अंट आ लग इन तो रेजिस्टर ऑप्शन क्लिक करारे ये अपन लग इन नेम दिए देवें जमन हमार यूजर नेम तो से लग इन नेम ये और अपना इमेल दिए देवें हमार इमेल एड्रेस हमें यहाँ फर एक्साम्पल ये दिए दिल तपर रेजिस्टर क्लिक कर रेजिस्टर क्लिक करार अपना एक कैपसा एंट्री करते हैं। कैपसा एंट्री करार पर नोटिफिकेशन शो करें जो अपन इमेले एक कोड गेसे पासवर्ड गेसे तो पासवर्ड अपनी नहीं आसबें कपि कर तपर ये अपना पासवर्ड दिए देवें और अपना यूजर नेमटा इखने दिए देवें। इखने कखनोई इमेल देवें ना, इमेल दिले किन्तु होबे ना, इखने यूजर नेम देवें और इखने अपना पासवर्ड कपि कर देवें तारपर साइन इन करबें। तो आमी साइन इन करतेछि तारपर एरकम एकटा कोड आसबे आपनादेर कैपसा इमेज DQ4A तपर इंटर देवर आनी यम चले आसबें। तो अपना देखते हैं बैलेंस 60.0718 डॉलर। तो ये हमें पुरोटाई आज के उइड्रो दिए देखो 60 डॉलर पुरोटाई उइड्रो दिए देखो और 0718 ये हमारे थकबे और इटा ट्रस्टेड एक साइट जरा ऑनलाइन इनकम कर टाका आर्न करते चान तेज एक बेस्ट साइट। इन्हें हमें जो इनकाम करते डॉलर तरह अपनी और अनेक बे इनकाम करते जो समय देवें तचुर इनकाम करते अपनी वेबसाइटे काज करते वेबसाइटे काज करारे अपन नॉर्मली एक स्लो काज करें आज जो अपनी ये सर्टिफिकेट आज इन्स्टल करबें तो ब्राउज़र प्लगइन इन्स्टल करबें तक अपना इटा सॉफ्टवेयर जे रखम काज कर ले ठीक से भावे अपनी वेबसाइट काज करते चाहले अपनी ये सफ्टवेयर यूज कर अपनी काज करते नॉर्मली जो भलो है अपना अनेकगुल्लो फैंक्शन झमेलार मध्य ना गए सब डायरेक्ट सफ्टवेयर डाउनलोड करें। डाउनलोड कर अपनी ये विंडोज 7 XP 10 8 सबगते एक ही सफ्टवेयर काज करें। ये सफ्टवेयर इन्स्टल कर अपनी यूजर नेम पासवर्ड दिए लॉग इन कर अपनी काज शुरू कर। देखो अपन के विथड्रॉ कर तो विथड्रॉ करार्जन जो करते हैं फाइनेंस फाइनेंस एखे क्लिक कर लें। क्लिक करार अपना विथड्रॉ अपन विथड्रॉ ते क्लिक कर लें। क्लिक करार एखे 1 day 2 minutes एखे देखा से तो हमें एक रिफ्रेश दी 1 day 2 minutes तो एकटू पर हम देखा इन्स्टैंट देखा सबगते इन्स्टैंट शो करे तो तो हमें बिटकॉइन विथड्रॉ करब तो बिटकॉइन इन्हें 1 day 2 minutes तो हमें जानी ना 1 day 2 minutes लागे कि ना कि 1 day 2 minutes लागे ना तर आगे ये पेमेंट कर दिया दे तो हमें इन्हें सिलेक्ट कर लम सिलेक्ट करार पर हमें एक्सेप्ट क्लिक कर एक्सेप्ट क्लिक करार पर ये बोलते से अपना ये कत डॉलर ये अपनी सिलेक्ट कर तो हमें जेहेतु 60 डॉलर इन्स्टल करब उइड्रॉ करब तो 60 डॉलर ये दिए देव तपर ये दिए दिलाम एटा 0 बाकी सब 0 0 तो ये बीटीसी ते आसले एटा हबे आपनार एटा एतटुकु 0.00652486 एत बीटीसी तपर ये अपने बिटकॉइन एड्रेसटा देते हबे। तो बिटकॉइन एड्रेसटा पावार जन्य हमार अकाउंटे जाते हैं तो हमार कोइनबेस अकाउंट कोइनबेस अकाउंटे हमें लॉगिन करते से
তারপর আমি সাইন ইনে ক্লিক করলাম। এখানে ইউজার নেম দেওয়া আছে, আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, পাসওয়ার্ড দেওয়া আছে। তারপর আমি সাইন ইনে ক্লিক করলাম। আচ্ছা, এখানে একটা ভেরিফিকেশন কোড আছে, তো আমি আমার ফোনে ভেরিফিকেশন কোড গেছে, তো এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি আমার মোবাইল ফোনটা কম্পিউটারে অ্যাক্টিভ করে নিই আগে, এটা মিনিমাইজ করে দেই। যে আমার নোকিয়া পিসিটা আমি এখানে অ্যাক্টিভ করে নিলাম। এসএমএস আসছে, এখানে ক্লিক করলাম এসএমএস এ, তারপর ইনবক্স। এই যে এটা, এই যে কোডটা, এটা আমি কপি করে নিলাম কোইনবেস থেকে। কপি করে নিলাম আমি, তারপর এটাকে মিনিমাইজ করে দিলাম। ব্রাউজারে গেলাম, ব্রাউজারে এখানে আমি পেস্ট করে দিলাম, তারপর ভেরিফাই ক্লিক করলাম। তো আমার কোইনবেস অ্যাকাউন্টে আমি লগ ইন করতে পেরেছি সাকসেসফুলভাবে। তো এখানে আমার কোইনবেস অ্যাকাউন্টে আপনারা দেখতেছেন 0.0020 BTC বাংলাদেশি টাকায়, যদি এটা এখানে শো করতেছে বাংলাদেশি টাকায় 1529 টাকা। তো আমার এই বিটকয়েনে আমি আবার নেব। তো এই বিটকয়েন অ্যাড্রেসটা আপনি এখানে ক্লিক করুন, এখানে রিসিপ্ট, তারপর আই আন্ডারস্ট্যান্ড এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আপনি পাবেন আপনার ইয়া বিটকয়েন অ্যাড্রেস। আর যদি আপনি এর আগে অনেক কটা অ্যাড্রেস এভাবে ক্রিয়েট করে থাকেন, তাহলে আপনি যদি মনে করেন যে আপনি পূর্বের যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসে আপনি নিতে চান, সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে, এই যে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টে ক্লিক করুন, তারপর সেটিংয়ে ক্লিক করুন। সেটিং থেকে আপনাদের অনেকগুলো অপশন আছে, এখানে ক্রিপ্টো অ্যাড্রেস এখানে করুন। এখানে ক্লিক করার পর আপনি দেখুন অনেকগুলো অ্যাড্রেস পাবেন। তো এখান থেকে আমি টু ক্যাপসা, কোলোটি বাবলু বা আদার্স যে অনলাইন অ্যাকাউন্ট আছে, যেটা এগুলোর জন্য আমি সবসময় এই অ্যাকাউন্টটা ইউজ করে থাকি, এই অ্যাড্রেসটা ইউজ করে থাকি। তো এটাকে আমি কপি করে নিচ্ছি, এই জায়গায় ক্লিক করে কপি করে নিলাম, দেখি ঠিক আছে কিনা, পেস্ট করলাম RNN, ঠিক আছে, প্রথম আছে 3P, ওকে। তারপর আমি সাইটে গেলাম, তো এখানে পেস্ট করে দিলাম অ্যাড্রেসটা। তারপর এখানে যে কোনো এক জায়গায় ক্লিক করলে এখানে আপনার অপশন পাবেন নেক্সট অপশন, যে কোনো জায়গায় ক্লিক করলাম, যদি আপনার অ্যাকাউন্ট ঠিক হয়ে থাকে, আপনার অ্যাড্রেসটা যদি ঠিক হয়ে থাকে, তাহলে আপনার নেক্সট অপশনটা পাবেন, অন্যথায় আপনার নেক্সট অপশনটা আসবে না, যদি লিঙ্কের মধ্যে কোনো বা অ্যাড্রেসের মধ্যে কোনো ঝামেলা হয়ে থাকে। তো আমি বারবার বলতেছি, ক্লিয়ার করে বলতেছি, অবশ্যই অবশ্যই আপনার অ্যাকাউন্টটা চেক করে নেবেন যে আপনার এই অ্যাড্রেসটা ঠিক আছে কিনা। এখানে আমি $60, যদি আমার এটা ভুল হয়ে থাকে, এটা আমার পুরোটাই লস হয়ে যাবে। তো আমি নেক্সট করলাম। তারপর এখানে আমার পিনস আছে, আমার পিন অ্যাড্রেসটা আমি এখানে দিয়ে দিচ্ছি, পিন নাম্বারটা। ফোর ডিজিটের পিন নাম্বার, তারপর কনফার্মে ক্লিক করলাম। পেওয়ার্ড রিকোয়েস্ট, ওকে, আপনি যদি ক্যান্সেল করেন তো ক্যান্সেল হয়ে যাবে, তো আমি ওকে করলাম। এখানে দেখুন $60, আর এখানে দেখুন 0 হয়ে গেছে। তো আমার এখানে বিটিসি অ্যাড্রেস দেখাচ্ছে এটা, আর এখানে এর আগে আমি একই অ্যাড্রেসে নিয়েছিলাম এখান থেকে। তো এখন আমি আপনাদের ক্যাপসাতে ক্লিক করি, স্টার্ট ওকে ক্লিক করলাম। আচ্ছা, আমি এখন আপনাদের ইয়াতে দেখাই, আমার অ্যাকাউন্টে দেখাই যে এখানে আসছে কিনা। কোইনবেসে ক্লিক করলাম, তো এখানে আমার শো করবে যখন আমার কমপ্লিট হয়ে যাবে,
তো যখন আমি পাবো তখন আমার এয়ারপোর্ট থেকে আমার ভিডিওটা আমি শুরু করব। তো আপাতত আমি ভিডিওটা পোস্ট করে রাখতেছি। হাই গাইস, আজ আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি পেমেন্ট প্রুফ, $60 পেমেন্ট প্রুফ। আমি যে $60 $60 উইথড্র করেছিলাম সেটার প্রুফ আমি আজ আপনাদেরকে দেখাবো। তো কত না বাড়ি আসুন, আপনাদেরকে সাইটে নিয়ে যাই। তো আমি আমার ক্রোম ব্রাউজার ওপেন করলাম, ক্লোটি বাবলু সাইটে যাচ্ছি। সর্বপ্রথম ক্লোটি বাবলু সাইটে দেখাই, তারপর আপনাদেরকে পেমেন্ট দেখাই। সাইন ইন করলাম। যারা রেজিস্টার করে নেই, আমি এই সাইটের লিঙ্ক আমার ভিডিওর নিচে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে সেই সাইটে এসে আপনি এখানে রেজিস্টার করে নেবেন। তারপরে সাইটে আসার পর আপনাদের সর্বপ্রথম হোম পেজ, তো আমার ইউজার নেম এটা, আমার পাসওয়ার্ড আমি দিয়ে দিয়েছি এখানে, তারপর সাইন ইনে ক্লিক করলাম। তারপর 538221 এখানে যে ক্যাপসাটা আছে, ইমেজ ক্যাপসা, সেই ক্যাপসাটা ঠিক যেভাবে আছে, বড় থাকলে বড়, ছোট থাকলে ছোট, ঠিক সেভাবে আপনাদের ফিল আপ করতে হবে। তারপরে ভ্যালিডেট অথবা এন্টার দিতে পারেন। তো ভ্যালিডেটে আমি ক্লিক করলাম। দেখুন আমার অ্যাকাউন্ট ইন হয়ে গেছে। এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট। এখানে আমার $60 ছিল, $60 ছিল, সেটা আমি উইথড্র দিয়েছিলাম। এখন তার প্রুফটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ফিনান্সে গেলাম, ফিনান্সে থেকে হিস্টোরি, হিস্টোরিতে আপনারা দেখুন আমি 14 জুলাই 2020 এই তারিখে আমি এখানে ইয়া করেছিলাম, $60 উইথড্র করেছিলাম। এখানে আমার সব উইথড্র প্রিভিয়াস সবগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখুন দেখাচ্ছে কমপ্লিট। আরও ভালো করে প্রমাণ দেওয়ার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমার বিটকয়েন অ্যাড্রেস। তো এখানে আপনার ইয়া লিঙ্ক দেওয়া আছে, আপনি এখানে গেলে দেখতে পাবেন যে আপনার পেমেন্টের কী অবস্থা। অনেক সময় যদি আপনি এখানে কমপ্লিট দেখায় কিন্তু আপনি অ্যাকাউন্টে পান নাই, সেক্ষেত্রে আপনি এখানে গেলে আপনি এখানে দেখতে পাবেন। অনেক সময় এখানে দেখাবে যে আপনার পেমেন্ট আনকনফার্মড অথবা পেন্ডিং, আনকনফার্ম অথবা পেন্ডিং দেখালে আপনি বুঝতে পারবেন আপনার এই যে কোলোটি বাবলু আপনাদের পেমেন্টটা কমপ্লিট করে দিয়েছে কিন্তু এখানে প্রসেসে আছে, প্রসেস হওয়ার কারণে আপনার একটু দেরিতে আপনার অ্যাকাউন্টে পৌঁছবে। তো আমার অ্যাকাউন্ট যেটা আছে, আমার এটা আছে 3PZEJ1, তারপর আছে শেষে আছে RNN। এখানে আমার খুঁজে বাইর করতে হবে 3PZEJ1, একটু থ্রি পি জেড ইজ এ ওয়ান আর এন, এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট। আমি যখন উইথড্র করেছিলাম সেটা আপনারা দেখেছেন প্রিভিউ ভিডিওতে, বা দেখবেন আমি ভিডিওটা অ্যাটাচ করে দিয়ে দেবো। 0.00652604 BTC, এটা হচ্ছে BTC আমি উইথড্র করেছিলাম, এটা প্রায় $60 মতো। তো এটা হচ্ছে আপনার প্রুফ। এখন আমি আপনাদেরকে আমার কুইনবেস অ্যাকাউন্টে আমি আপনাদের দেখাবো, যে আমার বিটকয়েন অ্যাকাউন্টে আমি দেখাবো, প্রুফ দেবো আপনাদেরকে। তো আমার কুইনবেস অ্যাকাউন্টে আমি লগ ইন করলাম। এটা হচ্ছে আমার কুইনবেস অ্যাকাউন্টের হোম পেজ। এখানে আমার ছিল 0.002 BTC, আর বাংলাদেশের টাকা যেটা ছিল সেটা ছিল আপনার ৫০০ টাকার মতো ছিল, সরি 1500 টাকার মতো ছিল। এরপর এখানে অ্যাড হয়েছে, এই যে এখানে দেখুন, এখানে নোটি রিসেন্ট ট্রানজ্যাকশন এখানে দেখতে পাবেন, আপনার হিস্টোরিতে দেখতে পাবেন। তো এখানে আপনি ক্লিক করুন হিস্টোরি, এখানে দেখুন আমার এখানে ট্রানজ্যাকশন রিসিপ্ট বিটকয়েন 0.00652604 00652604। তোকে এটা কনফার্ম হয়ে গেছে, এখানে আমার দেখেছে দেখাচ্ছে কমপ্লিট। তো এটা আছে আমার BTC, আর এটা আছে বাংলাদেশি টাকা 5101.47 টাকা। এটা আমার অ্যাকাউন্টে যোগ হয়ে গেছে। এটা কবে যোগ হয়েছে এখানে দেখুন,
7 7 মাস 15 তারিখ 2002 এবং কোয়ার্টার থেকে 6:23 PM। তো আমি ভিডিওটা একদিন পরেই করতেছি, এখানে দেখুন আমি আর তো দেখাচ্ছি তোমার সময় ছিল না। 15 তারিখে আমি পেমেন্টটা পেয়ে গেছি, আমি 16 তারিখে ভিডিওটা করতেছি। তো এই হলো প্রুফ, $60 প্রুফ। এখন টোটাল আমার ব্যালেন্স আছে এখানে, আর টোটাল আমার অ্যাড হয়েছে 0.0085 BTC। তো এই সাইটে আপনারা কাজ করতে পারেন, এটা একটা ট্রাস্টেড সাইট। এই সাইটের এখন এটা আমি ক্লোজ করে দিই, এটার দরকার নেই। তো এই সাইটে কাজ করতে গেলে আপনি ওয়েবসাইটেও কাজ করতে পারবেন, আবার আপনি ইয়েতেও কাজ করতে পারবেন, সফটওয়্যার দিয়েও কাজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, ক্যাপসাতে ক্লিক করতে হবে, ক্যাপসা থেকে স্টার্ট ওয়ার্ক, স্টার্ট ওয়ার্কে আসার পরে এখানে আপনি দেখবেন ওয়ার্ক ভিয়া অ্যাপ, এখানে আপনি ক্লিক করলে অ্যাপ অ্যাপ লিঙ্ক পাবেন, যেটা আছে অ্যাপ উইন্ডোজ উইন্ডোজ অ্যাপ এক্সপি, উইন্ডোজ 8, উইন্ডোজ 10 এগুলোতে, আপনি উইন্ডোজ 7 এগুলোতে এই সফটওয়্যারটা কাজ করে। এখানে ডাউনলোড দিয়ে আপনি কাজ করতে পারবেন ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে। তারপর যারা ওয়েব ব্রাউজারে কাজ করতে চান, এই যে আমরা এই ওয়েব ব্রাউজারে যারা কাজ করতে চান তাদের একটু সেটিং করতে হবে। এই যে এখানে সার্টিফিকেট ইনস্টল করতে হবে, আপনার ব্রাউজার প্লাগিন করতে হবে, আর এখানে আর একটা আমার যে ওল্ড প্লাগিনটা আছে এটা এখানে দেখাচ্ছে। তো এটা কীভাবে আপডেট দেবে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপডেটে ডাউনলোড আপডেট এখানে ক্লিক করলে আপনার হয়ে যাবে। এখানে ক্লিক করার পর আপনি মাইক্রোসফটে ক্লিক করুন, তারপর ক্রোম, তারপর এই যে আপনার ডাউনলোড আছে ডাউনলোড প্লাগ ইন জিপ ফাইল, এটা ক্লিক করুন। ডাউনলোড হয়ে যাচ্ছে, ডাউনলোড হয়ে গেছে। এখন এটাকে আনজিপ করে নিতে হবে। তো শো ইন ফোল্ডারে আমি ক্লিক করলাম, তবে এটাকে আমি কাট করে আমি এখানে রেখে দিলাম। তার আগে এটাকে আমি রিনেম করে নিতে হবে, এটাকে 1-1 দিলাম। এটা হচ্ছে ওল্ডটা, আর এটা হচ্ছে আপনার নতুন যেটা আপডেট ভার্সন। তো এটার আমি রিনেম করে নিচ্ছি, আর এটার দরকার নেই, এটা ডিলিট করে দিলাম। তো এটাকে আমি আনস্ট্রা করে নেই, আনজিপ করে নেই। এই যে প্লাগিনটা এখানে এইভাবে থাকলো, তারপর এখানে আসতে হবে আপনাদের। তার আগে আমি ওল্ড যে প্লাগিনটা আছে সেটাতে কাজ করে আপনাদেরকে দেখাই এটাতে কীরকম স্পিড, আর নতুন যেটা সেটাতে কীরকম স্পিড। তো ওয়েবসাইটে কাজ করার জন্য যেটা করতে হবে, ওয়ার্ক ভাই ওয়েব এখানে আপনি ক্লিক করুন, দেখুন ক্যাপচা চলে আসছে, এটা কিন্তু ওল্ড ভার্সনটা চলতেছে, সমস্যা নেই। এই ওল্ড ভার্সন দিয়ে আপনি কাজ করতে পারবেন, আর সবসময় লেটেস্ট ভার্সনে কাজ করলে একটু সুবিধা হয়, একটু ক্যাপসার কিছুটা হলে আপনি সুবিধা পাবেন। রেট বলেন, আপনার স্পিড বলেন, যে হয়ে গেছে। এখন আমার এখানে ব্যালেন্স দেখুন 718, হয়ে গেল 727, আর 59টি হয়ে গেছে 49, কার যেটা আমি অফ করে দিচ্ছি। এখন ক্যাপসা এন্ট্রি মানে যখন অফ করবেন তার আগেই, একটা এন্ট্রি করার আগেই আপনাদের অফ করে দিতে হবে। বাস
দেখুন এখন 738 হয়ে গেছে আর ক্যাপসা আমার হয়ে গেছে 50 50টা হয়ে গেছে তো আমি আপডেট দিয়ে দেখাবো এখন আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য আপনাদের যেটা করতে হবে এই যে তিনটা ডট চিহ্ন আছে এই তিন ডটটা এখানে ক্লিক করতে হবে এখান থেকে আপনার মোড়ে মোড থেকে আপনার মোর টুলস থেকে আপনাদের আসতে হবে এক্সটেনশন এক্সটেনশন থেকে আপনার এখানে দেখুন ওল্ড যে আছে ওল্ড 2.42 ভার্সন যেটা আছে সেটাকে আপনি রিমুভ করে দেন রিমুভ করে দিলাম আমি তারপর এখানে আমি রিফ্রেশ দেই এখানে দেখবেন এখন দেখুন এখানে কোর্সিনে চলে আসছে এখন আবার এখানে আসুন এক্সটেনশনে তারপর আপনার যে প্লাগ ইনটা আছে কেবি প্লাগ ইন এটাকে কপি করে এখানে ছেড়ে দিন বটবার টেনে এনে ছেড়ে দিন এখন এটা হয়ে গেছে আপনার 2.42 ভার্সন সবকিছু ঠিক আছে যদি অফ হয়ে থাকে তাহলে আপনি এটাকে অন করে নিন তারপর এখানে আসুন তারপর এখানে আবার রিফ্রেশ দেন এখানে দেখবেন যে এখানে ঠিক টিকচিহ্ন চলে এসেছে এর আগে এখানে ছিল আপনার ইয়েলো চিহ্ন ছিল কিন্তু এখন আর ইয়েলো নেই এটা সবুজ হয়ে গেছে তখন আবার এখানে কাজ করার জন্য এখানে যাই এখানে দেখুন কিরকম অবস্থা কাজ করে কিনা নোটিফিকেশন বলতেছে ইউর V3 স্কোর ড্রপ ইট আচ্ছা এখানে আমার 50টা দেখাচ্ছে এখানে আমার 729 দেখাচ্ছে ফান ক্যাপসা সম্ভবত আসছে এটাকে আপনার এগুলো আপনার ইয়া বার করতে হবে সর্বপ্রথম এটাকে বার করতে হবে তো এটা আমি বার করলাম এই যে এটা তারপর এটাকে বার করতে হবে এটা দ্বিতীয় নম্বর এটা তারপর আপনি ওকে ক্লিক করুন এই ক্যাপসাগুলো এভাবে পূরণ করতে হয় এই যে ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে এই ফায়ার হাইড্রেন্ট যেগুলো সেগুলোতে ক্লিক করতে হবে তারপর ভেরিফাই করার জন্য এখানে ক্লিক করার দরকার নেই মাউসের রাইট বাটন ক্লিক করলে এটা ভেরিফাই হয়ে যাবে আবার কার সিলেক্ট করে এখানে যে নেক্সট ভেরিফাই যেটাই থাকুক না কেন নেক্সট ভেরিফাই করার জন্য মাউসের রাইট বাটন ক্লিক করলে নেক্সট অথবা ভেরিফাই হয়ে যাবে মাউসের রাইট বাটন ক্লিক করলাম এই যে এটা ওকে হয়ে গেছে তো এই ছিল টু ক্যাপসার সরি ইয়া কোলোটি বাবলুর সাইটের পেমেন্ট প্রুফ $60 অ্যান্ড কীভাবে কাজ করবেন এবং কীভাবে প্লাগ ইন আপডেট দেবেন সব কিছু আমি এই ভিডিওর মধ্যে দেখালাম হয়তো অনেকে জিজ্ঞাসা করতে পারতেন যে ভাই কীভাবে আপডেট দেবো সেটা আমি আপনাদেরকে দেখাই দিলাম তো এটাতে আমি শেষ করবো এই কাজ এখানে আমার এখন দেখুন 50টা হয়ে গেছে আর এখানে আবার 74 হয়ে গেছে নেক্সট ব্যালেন্স হয়েছে 0.074 এখন হয়ে গেল 0751 আর 52টা হয়ে গেছে তো ওকে আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন কাজ করুন ঘরে বসে কাজ করুন যেহেতু বর্তমান কোন লকডাউনে আছেন তো কেয়ার করুন করার কিছু না ঘরে বসে ইন্টারনেট কানেকশন নিয়ে মোবাইল স্মার্টফোন যেটা ইচ্ছা সেটা দিয়ে আপনি কাজ করতে পারবেন ওয়েবসাইটে তো কি বাই